ইয়া করতে হবে যে বক্তব্য সবাই যারা কাজ শিখাবে আর 5,000 টাকা এলে ওরম করতে হবে। শিখালে বলতে 5,000 টাকা লাগবে। সবাই তো তাই করে। ওটা মন লাইনে মনের বিষয়, মন লাইনে বলে আমি লিব না। আচ্ছা যারা কাজ শিখতে আসছে ওটা কার দ্বারা শিখছে? ও মানে সবই আপন, ওই কারণে পারে না। আপন হলেও এখন উপায় কেউ লিখতে পারি না আপন হলে। বাইরে কেউ আসলে বলতে